না আছে মনে শান্তি, না আছে ভবিষ্যতের কোনো নিশ্চয়তা। না পারলাম পরিবারের জন্য কিছু করতে, না পারলাম নিজের জন্য কিছু করতে। না আছে চারপাশে সেই পৃথিবী যেখানে নিঃশ্বাসটা স্বস্তিতে ফেলা যায়। যেটা মন থেকে চেয়েছি সেটা হারিয়ে যাচ্ছে, ভালো কোনো খবরও আসে না। সব মিলিয়ে ভালো নেই, ভালো নেই বলার মতো মনটাও নেই, মনে একটু শান্তি নেই।